আজকে আমরা চলে আসছি কাম্পোগাল্লিয়ানো একটি ঘোড়ার ফার্মে। এখানে প্রচুর পরিমাণ ঘোড়া আছে, বিভিন্ন জাতের ঘোড়া। তো ফ্যামিলি সবাই আসছে ঘোড়া দেখতে। আরও বিভিন্ন লেক আছে, জায়গাটা খুব সুন্দর। সাথে আবার ঘোড়ার ফার্ম আছে। এই ফার্মে আমরা আসছি আর কি ঘোড়া দেখতে, ছোটো বাবুদেরকে নিয়ে। তো এখন আপনাদেরকে কিছু ঘোড়া দেখাবো। এই যে ঘোড়ার ঘরে ঘোড়া দাঁড়ায় ঘাস খাইতেছে। যেখানে একটা সাদা ঘোড়া, ঘোড়াগুলো অনেক দেখতে বড় বড়। যদিও বাংলাদেশের ঘোড়াগুলো দেখতে ছোট, কিন্তু এদেশের ঘোড়াগুলো অনেক বড় বড়। এটা একটা সাদা কালার, ওর খাবার খাইতেছে দাঁড়ায়া, এই জন্য পুরো ভিডিওটা দেখা যেতেছে না ওকে। এরপরে আসার একটা লাল কালার ঘোড়া, প্রত্যেকটার সাইজে মোটামুটি একই রকম, অনেক বড় বড় ঘোড়া। সুঠাম দেহের ঘোড়া। তো এই ঘোড়াগুলা দেখতে অনেক বড়। বাংলাদেশের ঘোড়া তো ছোট ছোট। যে এই সাদা ঘোড়াটা দেখতে অনেক সুন্দর, সুন্দর একটা কালার, সাদা কালার, অনেক সুন্দর ঘোড়া। তারপরে আপনার সামনে আরেকটা আছে অস্ট্রেলিয়ান ক্রস আর কি, যেটা বলে সাদা কালো মিলানো। এটা কালো না, ব্রাউন কালার, সম্ভবত সাদা ব্রাউন। এটা একটা ঘোড়া, তবে ঘোড়ার সাইজগুলো মোটামুটি একই রকম। আর ওদের খাবার খাইতেছে। এই সাইডে এই যে এখানে একটা ঘোড়া আছে, ঘোড়াটা অনেক বড়। ঘর থেকে ওর মাথা কত বাহিরে, অনেক বড়, সুঠাম দেহের অধিকারী, অনেক বড় ঘোড়া। দেখতে অনেক সুন্দর, স্বাস্থ্য দিক দিয়ে অনেক সুঠাম, কারণ ওদেরকে খুব সুন্দরভাবে পরিচর্যা করা হয়। এখানে আরেকটা আছে। এই ঘোড়াগুলা ইতালিয়ান জাতেরও আছে কিছু কিছু, আবার অন্য বাহিরের জাতেরও আছে। হ্যাঁ, কিছু আছে বেলজিয়ামের, এই যে এটা বেলজিয়ামের। আবার কিছু আছে জার্মানি, কিছু আছে ইতালিয়ান ঘোড়া, অনেক বড় বড়। মোটামুটি অনেক জায়গার ঘোড়া আছে এখানে। এই যে আরেকটা ঘোড়া, ও ঘাস খাইতেছে, প্রত্যেকটাই তাদের খাবার খাইতেছে আর কি। ওদেরকে ডিস্টার্ব করতে আসলাম। তো চিন্তা করলাম আপনাদেরকে দেখাই বাংলাদেশে যে ঘোড়ার, এই দেশের ঘোড়ার। এই ঘোড়াগুলো, এই যে এখানে আরেকটা আছে, এই ঘোড়াটা অনেক বড়। প্রত্যেকটা ঘোড়াই অনেক বড় বড়, অনেক লম্বা। এটা লাল কালার, খুবই সুন্দর একটা কালার। দেখতে যেমন সুন্দর, কালারটা তেমন সুন্দর। সুঠাম দেহের অধিকারী ঘোড়া। কারণ এদেশের ঘোড়ার লালন পালন করতে অনেক খরচ, অনেক খাবার দিতে হয়। ওদের খাবার, ওদের লালন পালন, দেখভাল করার জন্য লোক থাকে, অনেক টাকা খরচ হয়। কারণ এদেশে সাধারণত যারা ঘোড়া পালে তারা খুব বড় লোক, রিচম্যান, বড় লোকের পোলাপাইন ঘোড়া পালে আর কি। এই যে ঘোড়াটা সবচেয়ে বড় সম্ভবত। ওইখানে ঘোড়ার যেই ম্যানেজার আছে ওনাকে বললাম যে সবচেয়ে বড় ঘোড়া কোনটা, উনি বলতেছে এই ঘোড়াটা সবচেয়ে বড়, এটা বেলজিয়ামের ঘোড়া। এই ঘোড়াটা আসলে অনেক বড়, যেমন লম্বা তেমন উঁচু, তেমন ফিগার বডি, খুবই বড় একটা ঘোড়া। তারপরে এই ঘোড়াগুলো উনি বলতেছে এগুলোর নাম আছে, ওই যে এইটার নাম প্রত্যেকটা ঘরে তাদের প্রত্যেকজনের আলাদা আলাদা নাম দেওয়া আছে, ওই নামে তাদেরকে ডাক দিলে সাড়া দেয় আর কি। এই যে আরেকটা, উনি বলতেছে আর কি এগুলো বিভিন্ন দেশ থেকে আসছে। এই যে ঘোড়াটা ইটালিয়ান ঘোড়া আর কি, এটা অনেক লম্বা, সুন্দর একটা ঘোড়া। এই যে ঘাস খেতেছে আরেকটা। এদেশের যে বড় লোক আছে ওরা কী করে, ওদের সন্তানদের, যারা ঘোড়া পালতে পছন্দ করে, ওরা এখানে দেওয়া যায় ওদের সন্তানদের। পরে ওরা এগুলা ট্রেনিং দেওয়ায়, এই যে এখানে ট্রেনিং দেওয়ার সব কিছু আছে, এগুলাতে ট্রেনিং দেওয়ায়। তারপরে যখন নাকি তার ছেলেরা পারে তখন মানে কিনা নিয়ে যায় আর কি। এটা ঘোড়ার দাম মোটামুটি বাংলা টাকায় 5 লাখ, 6 লাখ, 7 লাখ, 8 লাখ, 10 লাখ এরকম আর কি, ডিপেন্ড করে জাতের উপর বা সৌন্দর্যের উপর। হ্যাঁ, এই যে এখানে সব কিছু শিখানোর আছে। এই যে এই মেয়েটা, ওই ঘোড়াটা হলো ওর,
এই জন্য ও ও কিন্তু এখানে ঘোড়া পালে না, ও এখানে ঘোড়া চালানো শিখতে আসছে। আর এই ঘোড়াটা ও মানে চালায় আর কি, এই জন্য ওর কথা শুনে বা ও এটার যত্ন নেয়। এখানে বাইরে আবার কিছু ঘোড়া আছে, এগুলো ওটা ছোট ছোট, মনে হয় আমার সম্ভবত এগুলো বয়স বেশি হয়ে গেছে, ছোট ঘোড়া আর কি। ওগুলার চেয়ে আয়তনে ছোট আর কি, এগুলো বড় বড়, কিন্তু ওগুলার আয়তনে এগুলো ছোট। হ্যাঁ, এখানে আবার এই যে এটার আবার চুল আছে, বড় বড় চুল, অনেক বড় বড় চুল। এটা আবার অন্য জাতের সম্ভব। তো যাই হোক, আপনাদের সামনে অনেকগুলো ঘোড়া দেখাইলাম। আশা করি ভিডিওটা সবারই ভালো লাগছে। সামনে আবার যদি কোথাও যাই বা কোথাও কিছু দেখতে পাই অবশ্যই আপনাদেরকে দেখাবো। এই বলে আপনাদের কাছ থেকে বিদায় নিতেছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। বাই বাই।